সুরিয়া, কেউ আপনাকে ফোন করছে। সুরিয়া, কেউ আপনাকে ফোন করছে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে কেউ যদি আমাকে ফোন করে তাহলে এইরকম রিংটোন হবে। তো এখানে রিংটোনে আমাকে নাম ধরে ডাকছে এবং সাথে মিউজিক অ্যাড করা আছে, এটা অনেক সুন্দর লাগছে। তো আপনিও যদি এইরকম রিংটোন তৈরি করে আপনার ফোনে অ্যাড করেন তাহলে আপনার বন্ধুরা বা আশেপাশের লোক দেখে অবাক হয়ে যাবে এবং তারাও জানতে চাবে যে সে এটা কীভাবে করলো। তো এটা করার জন্য আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কিভাবে কাজ করবেন আমি তা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাবেন ওটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলে যাওয়া যাক মূল পর্বে। তো এটা করার জন্য আমাদের থাকতে হবে একটা ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করে দেবেন, এটাতে আমরা কাজ করব। তো এখানে ওপেন করে দেওয়ার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে FDMR.party। এটা লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা নেম রিংটোন মেকার অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে যেহেতু আপনারা বাংলা করে করতে চাচ্ছেন তো এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। ক্লিক করে আপনারা বাংলা সেট করতে পারেন। তারপরে এখান থেকে আপনি একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলাম। করার জন্য এখানে শো মোর রিংটোন, এখানে আপনি ইচ্ছা মতো রিংটোন দিতে পারবেন। এখানে আবার দিলে শো মোর আরও অনেক আসবে। তো এখান থেকে যে কোনো একটা বেসে আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা দিচ্ছি, ধরেন আমি এটা দেব। এটা দেওয়ার জন্য আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এটা আমাদের কাজ শেষ, এখন আমাদের নাম লিখতে হবে। তো এখানে আমি নাম লিখে দিচ্ছি, আপনারাও নাম লিখে দেবেন ইচ্ছা মতো। তারপর এখান থেকে ফোনটি পিক আপ করুন, আপনি কি রকম সেট করতে চান, মানে আপনার নাম বলার পরে এখানে কি বলবে সেটা আপনি সেট করুন। তো এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আপনি যে কোনো একটা সেট করতে পারেন। এখানে বলছে ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন উঠেছে, বেজে উঠেছে, তাই আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি এটা সেট করব কেউ আপনাকে ফোন করেছে। তো করার পর সব কিছু হয়ে গেল, এখন ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 100% হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বলছে সুরিয়া ইওর রিংটোন ইজ রেডি, মানে রিংটোনটা এখন রেডি। তো এটা আপনি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম। তো এটা আমার এখন ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন ওপর স্ক্রিনে এটা আমার ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখুন যে আমাদের রিংটোনটা তৈরি করা হয়ে গেছে। সুরিয়া, কেউ আপনাকে ফোন করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। সুরিয়া, কেউ আপনাকে ফোন করছে। তো বন্ধুরা, আপনারা এভাবে করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের অবাক করে দেবেন। তো ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম পরের ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।